টানা 10 দিন ধরে পানিবন্দী সিলেটে মন্ত্রীর অনুষ্ঠানে ত্রাণের জন্য হাতাহাতি হাজারো মানুষের। নেই কোনো সুখবর, চলতি বন্যায় আরও 5 দিন পানিবন্দী থাকতে হবে সিলেটবাসীকে। সুনামগঞ্জে পাহাড়ি ঢলে লক্ষাধিক মানুষের দুর্ভোগ, বিশুদ্ধ পানির সংকটে মরছে শিশু কিশোর। এবং সিরাজগঞ্জে বাঁধ উপচে নতুন এলাকা প্লাবিত, সিলেটের পরিণতির শঙ্কায় শহরবাসী। এই ছিল আমাদের হাতে থাকা সবশেষ সংবাদ শিরোনাম। চলুন এবার একে একে জেনে নেওয়া যাক বিস্তারিত সংবাদ। সিলেটে নিজ নির্বাচনী এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন ও বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণে এসেছেন প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ। ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করে মন্ত্রী অনুষ্ঠানস্থল ত্যাগ করার পরপরই ত্রাণ প্রত্যাশী আর প্রশাসনের লোকজনের মধ্যে হট্টগোল শুরু হয়। এতে পুলিশ প্রশাসন বাধা দিলে তাদের সঙ্গে জনতার মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। 21 মে সকালে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের থানা বাজার পয়েন্টে ত্রাণ বিতরণ কার্যক্রমের উদ্বোধনকালে এই ঘটনা ঘটে। জানা যায়, অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে সিলেটের প্রায় সব উপজেলার মতো কোম্পানীগঞ্জ উপজেলার প্রায় সব ইউনিয়ন বন্যায় প্লাবিত হয়। এতে প্রায় 50,000 পরিবার ক্ষতিগ্রস্ত হন। আর এসব পরিবারের লোকজনের মধ্যে কোনো ধরনের সহায়তা দেয়া হয়নি। সকালে এসব পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করতে আসেন স্থানীয় সাংসদ প্রবাসী মন্ত্রী ইমরান আহমেদ। সেখানে প্রশাসনের পক্ষ থেকে বরাদ্দকৃত 120 প্যাকেট শুকনো খাবার দেওয়ার জন্য অনুষ্ঠান আয়োজন করা হলে বরাদ্দের সংখ্যার চেয়ে বেশি মানুষ উপস্থিত হন। তালিকাভুক্ত না হয়ে অন্যান্যরা খাদ্য সামগ্রীর জন্য প্রশাসনের কাছে আকুতি জানালে পরবর্তী সময়ে সবাইকে খাদ্য সামগ্রী দেয়া হবে বলে জানান প্রশাসনের কর্তা ব্যক্তি। এসব কথা না মেনে উপস্থিত জনতার কিছু সংখ্যক লোক অন্যান্যদের জন্য বরাদ্দকৃত শুকনো খাবারের প্যাকেট নিয়ে যেতে চান। এ সময় পুলিশ বাধা দেয়। পরে পুলিশ ও জনতার মধ্যে হাতাহাতি শুরু হলে পুলিশ লোকজন সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। স্থানীয় একাধিক ব্যক্তি বলেন, আমরা গরিব মানুষ, ঘরে ভাত নেই। মন্ত্রী আসার খবরে ত্রাণ নিতে এসেছি, কোনো ত্রাণ পাইনি, আমরা খুব কষ্টে আছি। আমরা 50,000 পরিবার বন্যায় প্লাবিত হয়েছি, তাদের জন্য মাত্র 120 প্যাকেট খাবার নিয়ে এসেছেন মন্ত্রী, যা উপস্থিত জনসাধারণের 5 ভাগের 1 ভাগ। স্থানীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা লুসিকান্ত হাজং বলেন, আমরা 200 জনের তালিকা করে মন্ত্রীকে দিয়ে ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেছি। তবে সেখানে তালিকার বাইরের লোকজন এসে হট্টগোল শুরু করে। আমরা পর্যায়ক্রমে তাদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করব। অন্যদিকে আরও 5 দিন পানিবন্দী থাকতে হবে সিলেটবাসীকে। ধারাবাহিকভাবে কমতে শুরু করা বন্যার পানি নেমে আগের অবস্থায় ফিরবে সিলেট নগরীর চিত্র। তবে সিলেটবাসী যেন আর এরকম বন্যার পরিস্থিতির শিকার না হন, সেজন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের প্রধান প্রকৌশলীর দপ্তরের সিলেটের উত্তর পূর্বাঞ্চলের অতিরিক্ত প্রধান প্রকৌশলী এস.এম. শহীদুল ইসলাম কথা জানান। তিনি বলেন, বর্তমানে বন্যার পানি কমছে, ফলে সিলেটে আর বন্যা পরিস্থিতি বাড়ার সম্ভাবনা নেই। এ অবস্থায় আরও 5 দিন পানিবন্দী থাকতে হবে সিলেটবাসীকে। বন্যায় যেখানে যেখানে বাঁধ ভেঙেছে সেখানে আমাদের পক্ষ থেকে আবার নতুন করে বাঁধ দেওয়া হচ্ছে। এস.এম. শহীদুল ইসলাম বলেন, সিলেটে যে নদী ও খালগুলো আছে সেগুলো ড্রেজিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। ড্রেজিং করার লক্ষ্যে আমরা এখানকার নদীগুলো নিয়ে স্টাডি করছি। সিলেটের সুরমা নদীর গতিপথ ঠিক থাকলেও এর ড্রেজিং করতে হবে। এ লক্ষ্যে নতুন একটি প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। এখনও প্রকল্পের ডিবিপি প্রণয়ন হয়নি, তবে ফিজিবিলিটি স্টাডির কাজ চলছে। সুরমা নদীর ড্রেজিং হয়ে গেলে সিলেটে বন্যা পরিস্থিতি কমে যাবে বলে জানান তিনি। জানা গেছে, গত 1 সপ্তাহ ধরে ভয়াবহ বন্যায় পানিবন্দী হয়েছে সিলেট নগরের প্রায় কয়েক লাখ মানুষ। বন্যার পরপরই অনেকে আশ্রয় নিয়েছেন আত্মীয় স্বজনদের বাড়িতে, অনেকে উঠেছেন আশ্রয় কেন্দ্রে। বন্যার পানিতে অনেকে হারিয়েছেন গৃহস্থালির মূল্যবান আসবাবপত্র। এছাড়া গত 1 সপ্তাহ ধরে বন্যা কবলিত এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। বর্তমানে নগরীর বিভিন্ন এলাকা থেকে পানি নামতে শুরু করলেও বন্যার কারণে পানিবাহিত নানা অসুখে পড়েছেন অনেকে। নগরের 12টি ওয়ার্ড পানিতে তলিয়ে যাওয়া, ডায়রিয়া, চর্মরোগ, জ্বর ও সর্দি কাশির ঝুঁকিতে পড়েছে বন্যা কবলিত জনসাধারণ। এর বাইরেও বন্যার পানিতে সিলেট নগরের মেন্দিবাগ এলাকায় অবস্থিত সিটি কর্পোরেশনের পানি বিশুদ্ধকরণ প্ল্যান্টটি তলিয়ে গেছে। ওই প্ল্যান্ট থেকে পানি সরবরাহ বন্ধ রয়েছে। এছাড়া আরও 4টি পাম্প তলিয়ে যাওয়ায় সিটি কর্পোরেশনের পানি সরবরাহ স্বাভাবিক করা সম্ভব হচ্ছে না। এ অবস্থায় নগরীর কিছু এলাকার পানিবন্দী মানুষ বিশুদ্ধ পানির সংকটে পড়েছেন। অপরদিকে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি বৃদ্ধি পাওয়ায়
সুনামগঞ্জে পানিবন্দী হয়ে পড়েছেন সুনামগঞ্জ সদর, বিশ্বম্ভরপুর, ছাতক ও দোয়ারাবাজার ও তাহিরপুর উপজেলার লক্ষাধিক বন্যা কবলিত মানুষ। এসব উপজেলার অনেকে পরিবার নিয়ে আশ্রয় কেন্দ্রে উঠেছেন, অনেকেই পানিবন্দী হয়ে নিজ বাড়িতেই আছেন। ঢলের পানিতে বসতঘর হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন। সুনামগঞ্জের নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। খোঁজ নিয়ে জানা যায়, টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় বন্যা কবলিত এলাকায় খাবার ও বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। এছাড়াও সুনামগঞ্জ সদর, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, ছাতক ও দোয়ারাবাজার উপজেলায় নিম্নাঞ্চলের সাথে উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। বন্যা কবলিতরা বলেন, বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে উঠেছি। ঘরের আসবাবপত্র বন্যার পানিতে ভেসে গেছে। বিশুদ্ধ পানির সুব্যবস্থা না থাকায় বন্যার দুর্গন্ধযুক্ত পানি পান করতে হচ্ছে। জেলার বিশ্বম্ভরপুর উপজেলার সিরাজপুর গ্রামের বাসিন্দা কৃষক ইসমাইল মিয়া জানান, 5 কিয়ার জমি ঢলের পানিতে তলিয়ে গেছে। এর মধ্যে যেগুলো এখনো ভাসমান রয়েছে, কৃষকরা সেগুলো কাটছে। 19 মে বিকেলে সুনামগঞ্জের দোয়ারাবাজারের দোহালিয়া এলাকায় ঢলের পানির স্রোতে একটি সেতু ভেঙে গিয়ে সুনামগঞ্জ সদরের সঙ্গে ছাতক উপজেলার সরাসরি যোগাযোগ বন্ধ রয়েছে। দোয়ারাবাজারের পানিবন্দী শফিক মিয়া বলেন, বন্যার পানিতে টিউবওয়েল ডুবে গেছে। এখন বন্যার পানি গরম করে কোনো রকমে পান করছি। অনেকেই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। ছাতক উপজেলার বাসিন্দা রহমান মিয়া বলেন, ঢলের পানি আসার পর থেকে ঠিকমতো 3 বেলা খেতে পারছি না। এখন বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। বন্যার পানি পান করায় গলা চুলকাচ্ছে। তাহিরপুর উপজেলার দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলী আহমেদ মোরাদ জানান, পাহাড়ি ঢলের পানি বৃদ্ধি পাওয়ায় আমার ইউনিয়নের নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি কাছাকাছি, আর সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে উপজেলার সাথে। অন্যদিকে যমুনা নদীর পানি বেড়ে প্রতিদিনই সিরাজগঞ্জের নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। শনিবার সকাল পর্যন্ত শহর রক্ষা বাঁধ এলাকায় 24 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। এ নিয়ে আতঙ্কে রয়েছে এলাকাবাসী। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপক হাসানুর রহমান বলেন, শহর রক্ষা বাঁধ এলাকায় পানির বিপদসীমা ধরা হয় 13.35 সেন্টিমিটার। 6টায় 12.16 সেন্টিমিটার রেকর্ড করা হয়। গত 12 ঘন্টায় 24 সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার 1.19 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তিনি আরও জানান, বাঁধ এলাকায় গত বৃহস্পতিবার বিকেল 3টার দিকে 11.34 সেন্টিমিটার ও শুক্রবার বিকেলে 11.88 সেন্টিমিটার পানি রেকর্ড করা হয়। বেড়েছে শনিবারেও। পানি বৃদ্ধির কারণে প্রতিদিন নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। নদীর তীব্র স্রোতে নদীর তীরবর্তী অঞ্চল কাজীপুর, সদর, বেলকুচি, শাহজাদপুর ও চৌহালিতে নদী ভাঙন দেখা দিয়েছে। ভাঙনে ঘরবাড়ি, ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড থেকে নদীতে বালির বস্তা ফেলা হচ্ছে। সুপ্রিয় দর্শক, বন্যার মধ্যে সিলেটবাসী কতটা কষ্টে আছে সেটা ত্রাণের জন্য হাতাহাতির ঘটনাতেই স্পষ্ট। এতেই প্রমাণিত হয় বানভাসীদের জন্য যথেষ্ট ত্রাণ বরাদ্দ হয়নি, হলেও সেটা প্রকৃত ভুক্তভোগীদের হাতে পৌঁছাচ্ছে না। এমতাবস্থায় বন্যার্তদের জন্য সরকারের কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার ভাবনা, মতামত জানিয়ে দিন অন্যান্য বিষয়েও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও বেশি বেশি শেয়ার করুন। এ বিষয়ে পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।